हेलो व्यूअर्स, अस्सलाम वालेकुम। एकादश भर्ती संक्रांत नतून और एक भिडियो नहीं आज हमें हाजिर हो अपन माजे। तो आजकल भिडियोते आवेदन जो सकल नियम कत टा लागे कलेज चयस और निश्चयन ए भर्ती अपन जावतियों प्रक्रिया मैं अपन के दस टा स्टेप पार होते हैं से सम्पर्क आलोचना करब। तो भिडियो क्योंकि अनेक बेसि गुरुतपूर्ण एक भिडियो स्किप ना कर सम्पूर्ण देखो और मूल भिडियो शुरू करार पूर्व अपना एक रिक्वेस्ट थको जो भिडियो भलो लेगे थे अवश्य एक लाइक कर देवें और चैनल नतून हो अवश्य चैनल के सबसक्राइब कर पास बेल आइकन ऑन कर रखबें। तो चलो और कथा बढ़ाब ना, सरसरि मूल आलोचना शुरू करा जा। तो देखो हमारे एकदम प्रथम जो कोश्चन सजिए रेखे से आवेदन सकल नियम मैं आवेदन आपके क्यों करते हैं आवेदन जो प्रक्रिया। तो देखो आवेदन आपके अनलाइन माध्यम करते हैं एक्साई क्लस एडमिशन थे वेबसाइट के आवेदन करते हैं देखा अपन के वेबसाइट थे अपना आवेदन करते हैं एखो क्योंकि शुरू हो जो एप्लीकेशन शुरू हो तक एखे एक अप्लाई नाउ नाम एक अपशन पाने और अनेक किस लेखा थको। तो जो एप्लीकेशन शुरू हो ठीक से ही दिन मैं जिन आवेदन शुरू हो दस तारीख तक आवेदन शुरू हो ठीक दस तारीख सकाले क्योंकि एक भिडियो अपलोड करब जो भिडियोते क्योंकि आपके बचर एक एप्लीकेशन कर देखो क्यों की करते हैं क्यों पेमेंट करबें से समस्त तथ्य क्योंकि भिडियोते अपनी आपके देखिए देव तबादले जो नियम से बुझते ही पे आपके अनलाइने एप्लीकेशन करते हैं और एप्लीकेशन क्यों करबें से नहीं तो एक सेपारेट भिडियो देव ही अपन के। तपर सेकेंड जो कोश्चन डे से हे कत टा फी लागे। तो देखो गत बचर जे फीटा छो ए बचरे क्योंकि सेम फीटाई लागे से एकशत पंचाश टाक जो प्राथमिक आवेदन जो और एकशत पंचाश टाक दिए अपनी आवेदन कर सर्वनिम्न पांच टी और सर्वोच्च दस टी कलेजे क्योंकि चएस दीते हैं ठीक है। तपर देखो हमारे पर प्रश्न से हे कलेज चएस और निश्चयन। तो देखो कलेज आपके दस टी चएस दीते हैं जमीन देखें एक लिस्ट आए ये देखो ये प्राय अपना दस टी से सीरियल दिए रेखे। तो ठीक ये अपना कलेज चएस दीते हैं एक दुई तीन चार अपना पसंद क्रम अनुजाई कलेजगू सजाबें। तपर देखु एखान देखु अपने धरने दस टी कलेज आवेदन करें तो अने के भूल धारणा नहीं थी से हे कि दस टी कलेज आवेदन करी तो दस टी कलेज हमें सूझ दे कलेजे हमें चान्स पा से कलेजे हमें भर्ती हो रखम क्योंकि अनेक चिंता भावना करी बाट ये क्योंकि सम्पूर्ण भूल एक धारणा अपनी दस टी कलेज आवेदन करें पांच टी षाटी जे कई कलेज आवेदन करें ना क्यों आपके बेचे नहीं जो एक कलेज और आपनी जी से ही कलेजे भर्ती होते चान हाँ जो कलेज आगे बेची नहीं मन मतन कलेज कलेजे भर्ती होब से क्षेत्र में क्योंकि आपके निश्चयन करते हैं क्यों भेबे नीन ना जो दुईटी तीन टी कलेजे सूझ दे सूझ दे एक एम होते आनी दस टी पाँच टी कटी चार्ज चएस दिए से कटर मध्य थे कोई आपके नाव बेचे नीते कौन कलेजे बेचे नहीं टोटाली अपना ग्रेड पॉइंट और कलेजर उपर डिपेंड करें और कौन कलेज आवेदन करार्जन कत रिक्वयरमेंट मैंने कत पॉइंट रिक्वयरमेंट लागे तुम से तथ्यता क्योंकि अपना एक्साई एडमिशन डट गव डट बी आसले देखते जमीन देखें वेबसाइट आसार पर देखो इन्हें प्रत्येक बोर्ड वाइज अपना एक अपशन आज है बरशाल चट्टग्राम कुमिल्ला ढाका जो जमीन ढाका चले जाए जा पीडीएफ फाइल पाबी अपना फाइल अपना ओपन करबें ओपन करार देखिए यकम एक लिस्ट पाबें एखान देखो प्रत्येक डिस्ट्रिक्ट थाना इआईएन नम्बर तरह कलेजर नाम ठीक है। सब तथ्य एखे मैं ढाका सिटर मध्य जोगुल कलेज आज सब तथ्य क्यों मैं सब कलेज लिस्ट एखे आखान देखो तरह जो रिक्वयरमेंट से देखो मिनिमाम जिपीए। तो देखो ये जो मिनिमाम जिपीए रिक्वयरमेंट थको ये लेखा थको कौन कलेज कत पॉइंट चाच्चे और कौन कलेजे कतगुला सीट आसे सब कुछ अपना एखान देखते पाबें अवेलेबल सीट जो कलेज देशो सीट आसे को कलेजे दुशो एन सबजेक्ट वाइज जमीन देखें बिजनेस स्टाडिज एखे आसे देशो पॉइंट साइंसे आसे दुशो दसटा सीट तरह से मानविकी आसे तीन सौ पंचाश सीट ठीक ये क्योंकि समस्त कलेजर तथ्य अपनारा लिस्टर थे देखते पाबें। तो कलेज चएस दार पर देखो कलेज के तो आपके एक कलेजे बेचे नहीं कि आगे बल्लम जी अपनी से ही कलेजे भर्ती होते चान से क्षेत्र में निश्चयन करते हैं निश्चयन कर ले क्योंकि माइग्रेशन माइग्रेशन क्योंकि चालू हो जाए निश्चयन ना कर ले माइग्रेशन होना এখন আমরা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ এবং যে আমাদের প্রসেসিংটা আপনাকে একদম আবেদন শুরু থেকে একদম ক্লাস শুরু হওয়া পর্যন্ত আপনাকে কয়টি স্টেপ পার হতে হবে এখন আমরা সেই বিষয়টা জানব। তো দেখুন প্রথম ধাপ আপনাকে কি করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে যে অ্যাপ্লিকেশনটা শুরু হবে দশ তারিখে দশ আগস্ট দুই হাজার তেইশ তারিখে তখন আপনাকে প্রথম ধাপে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই প্রথম ধাপের কাজ হচ্ছে কি আপনাকে প্রাথমিক আবেদন করা। তো দেখুন দশ তারিখে আবেদন শুরু হয়ে পাঁচ থেকে ছয় দিন সময় দেবে তার মধ্যেই কিন্তু সবাই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে ঠিক আছে। তারপর দেখুন দ্বিতীয় ধাপে প্রথম ধাপে যারা আবেদন করবে দ্বিতীয় ধাপে এসে তাদের একটি রেজাল্ট পাবলিশ করবে অ্যাপ্লিকেশন টাইম শেষ হওয়ার চার থেকে পাঁচ দিন পরে রেজাল্ট পাবলিশ করবে কিন্তু সম্ভাব্য ডেট অনেক সময় তাড়াতাড়ি পাবলিশ করে অনেক সময় আবার দেরিও পাবলিশ করে কিন্তু সর্বোচ্চ আপনি দশ দিন ধরে নিতে পারেন তার মধ্যে রেজাল্ট দিয়ে দিবে। তো সেকেন্ড ধাপে কী হবে রেজাল্ট পাবলিশ করবে যেটা হচ্ছে কি যারা প্রথম ধাপে আবেদন করবে তাদের রেজাল্টটা সেকেন্ড ধাপে দিবে। তো এখান থেকে আপনারা অনেকেই চান্স পাবে অনেকেই চান্স পাবে না যেমন দেখেন এখানে হচ্ছে দশটা কলেজে দিয়েছে সে চার নম্বর কলেজে চান্স পেয়েছে
বাট 4 নম্বর কলেজে সে ভর্তি হতে চাচ্ছে না বা 4 নম্বর কলেজে সে ভর্তি হবে। যদি সে ভর্তি হয় তাহলে তাকে এই যে এই নিশ্চয়নটা করতে হবে। নিশ্চয়ন করার জন্য আপনাকে 250 টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নিশ্চয়ন করতে হবে। আর ভর্তি যে প্রাথমিক ফিট 150 টাকা সেটাও কিন্তু আপনাকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে দিতে হবে। তো কীভাবে নিশ্চয়ন করবেন, কীভাবে প্রাথমিক আবেদনের ফি প্রদান করবেন, এই সব কিছু নিয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিব। তো টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই এই সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যারা চান্স পেয়েছে তারা তো নিশ্চয়ন করবে, বাট যারা এই 4 নম্বর কলেজে মানে তার যে কলেজটি দিয়েছে সেই কলেজে চান্স পেয়েছে, সেই কলেজে ভর্তি হবে না সে, মানে এই কলেজে সে ভর্তি হবে না, সে আছে আর উপরে বা নিচে মানে এই কলেজে সে ভর্তি হবে না, তো সেক্ষেত্রে তাকে নিশ্চয়ন করতে হবে না। যদি আপনার পছন্দের মতন কলেজ আপনার না আসে তাহলে আপনি নিশ্চয়ন করবেন না, ওইটা ওইভাবেই রেখে দেবেন। অটোমেটিকলি যখন আপনারা যে নিশ্চয়নের টাইম দেবে 2 দিন বা 3 দিন, সেই টাইমটা এক্সপায়ার হয়ে গেলে সেই অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যাবে। তখন আপনাকে এসে তৃতীয় ধাপে আপনি আবার নতুন করে 150 টাকা পেইড করে নতুন করে আবার আপনি আবেদন করতে পারবেন। আর নিশ্চয়ন করে ফেললে কিন্তু আবেদন করতে পারবেন না, নিশ্চয়ন না করলে কিন্তু আপনি তৃতীয় ধাপে আবেদন করতে পারবেন। এবং আপনাদের সাথে সাথে যারা যারা চান্স পেয়েছে বাট ভর্তি হয়নি, আর যারা যারা চান্স পায়নি তারা কিন্তু তৃতীয় ধাপে ফ্রিতে আবেদন করতে পারবে, তখন কিন্তু তাদের 150 টাকা পেইড করতে হবে না। যারা চান্স পেয়ে ভর্তি হবে না মানে ক্যান্সেল করবে তাদেরকে শুধু ফি পরিশোধ করতে হবে তৃতীয় ধাপে এসে, আর যারা প্রথম ধাপে চান্স পাবে না তারা তৃতীয় ধাপে ফ্রিতে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এই তৃতীয় ধাপে এসে যারা বোর্ড চ্যালেঞ্জের ফলে ফেল থেকে পাশ আসবে তারাও কিন্তু তৃতীয় ধাপে এসে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তৃতীয় ধাপে অ্যাপ্লিকেশন হয়ে গেলে চতুর্থ ধাপে এসে একটি রেজাল্ট পাবলিশ করবে যে কারা কারা কোন কলেজে চান্স পেয়েছে, এর সাথে সাথে একটি মাইগ্রেশনের রেজাল্ট দেবে। তো দেখুন যাদের চান্সের রেজাল্ট দেবে সেটি হচ্ছে তৃতীয় ধাপের যারা যারা আবেদন করেছে তারা কোন কলেজে সুযোগ পেয়েছে সেই রেজাল্টটি দিবে চতুর্থ ধাপে এসে। এর সাথে সাথে দ্বিতীয় ধাপে যারা চান্স পেয়ে নিশ্চয়ন করেছে তাদের মাইগ্রেশনের ফলাফল দেবে কিন্তু এই চতুর্থ ধাপে এসে, মানে মাইগ্রেশনের ফলে কিন্তু আপনাদের কলেজ চেঞ্জ হবে। মানে আপনি 4 নম্বর কলেজে চান্স পেয়েছেন, মাইগ্রেশনের ফলে আপনার 3 আসতে পারে, 2 আসতে পারে বা 1 চলে যেতে পারে, ঠিক আছে। তো মাইগ্রেশনের ফলাফল দিবে চতুর্থ ধাপে এসে যারা দ্বিতীয় ধাপে চান্স পেয়ে নিশ্চয়ন করবে। তারপরে আপনাদের যে পঞ্চম ধাপটি সেম এই তৃতীয় ধাপের মতন, যারা চান্স পাবে না বা চান্স পেয়ে ভর্তি হবে না তাদের জন্য পঞ্চম ধাপে আবার নতুন করে আবেদনের সুযোগ পাবে, আর রেজাল্ট দিবে ষষ্ঠ ধাপে, মানে ষষ্ঠ ধাপে তাদের আবার রেজাল্ট দিবে। এর সাথে সাথে চতুর্থ ধাপ এবং দ্বিতীয় ধাপের মাইগ্রেশনের ফলাফল কিন্তু প্রকাশ হবে ষষ্ঠ ধাপে এসে। এই প্রসেসিংটা যাওয়ার পর আপনাকে সপ্তম ধাপে এসে আপনাকে আবার একটি আবেদনের সুযোগ দেবে। সেম প্রসেস, চান্স যারা পাবে না তারা ফ্রিতে আবেদন করবে, যারা চান্স পেয়ে ভর্তি হবে না তারা আবার ফি পেইড করে আবার অ্যাপ্লিকেশন করবে। ঠিক তার কয়েকদিন পরে আবার এক রেজাল্ট পাবলিশ করবে, সেটা হচ্ছে অষ্টম ধাপে এসে। এর সাথে সাথে আপনাকে এই ধাপের আপনার এই যে দ্বিতীয় ধাপের মাইগ্রেশন, তারপর চতুর্থ ধাপের মাইগ্রেশন, ষষ্ঠ ধাপের মাইগ্রেশন এসে কিন্তু অষ্টম ধাপে প্রকাশ করাবে, আর এটাই কিন্তু আপনাদের লাস্ট স্টেপ। এরপরে কিন্তু নর্মালভাবে আপনাকে আর কোনো সুযোগ দেবে না। তারপর দেখুন নবম আরেকটি ধাপ রয়েছে, এটা কিন্তু বিশেষ বিবেচনা, কেননা এই 8টি ধাপের মধ্যে কিন্তু অলমোস্ট 90% স্টুডেন্ট ভর্তি হয়ে যাবে, 10% স্টুডেন্ট কিন্তু চান্স পাবে না বা তারা ভর্তি হতে পারবে না বা ভর্তি হতে চায় না। তো তাদের ক্ষেত্রে নবম ধাপে কিন্তু আরেকটি বিশেষ বিবেচনার সুযোগ দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু তারা আবার নতুন করে আবেদন করতে পারবে। তখন এসে আপনাদেরকে যে আপনার দশম ধাপে যে একটি রেজাল্ট পাবলিশ করবে এটা হচ্ছে আর কি 11 ধাপ যাবে। এখানে দশম ধাপে আপনাদের নবম ধাপে যারা আবেদন দিবে তাদের দশম ধাপে কিন্তু একটি রেজাল্ট দেবে, সেটাই কিন্তু চূড়ান্ত এবং ফাইনাল রেজাল্ট। সেই রেজাল্টে যদি মাইগ্রেশন হয়ে কারো চেঞ্জ হয়ে যায় অথবা যদি যেই কলেজে চান্স পেয়েছে সেই কলেজে কিন্তু তাকে মাস্ট বি ভর্তি হতেই হবে, আর যদি সেই কলেজে সে ভর্তি না হয় তাহলে কিন্তু 1 বছর ড্রপ দিতে হবে। আর কেউ যদি মন মতন কলেজ না পান তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে টিসি নিয়ে এক কলেজ থেকে আরেক কলেজ যেতে পারবেন। তো কখন টিসি শুরু হবে বা টিসি যে নিয়মাবলী এই নিয়ে কিন্তু আমার চ্যানেল অলরেডি ভিডিও আছে, এবং যখন আপনাদের এই ভর্তির কার্যক্রম শেষ হবে তখন আমি নতুন করে আরও একটি ভিডিও দিব। আশা করি সেই ভিডিওর মাধ্যমে আপনারা যদি মন মতন কলেজ না পেয়ে থাকেন সেক্ষেত্রে টিসির যে প্রসেসিংটা সেটা আপনারা জানতে পারবেন। আর এটা হচ্ছে দশম, আর কিটা হবে 11তম ধাপ। তো 11তম ধাপে এসে আপনাদের ক্লাস শুরু হবে, যথারীতি আপনাদের ক্লাস শুরু হবে, নর্মাল প্রসেস আপনাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার 11 শ্রেণীর আবেদনের সকল প্রক্রিয়া, আবেদন কীভাবে করবেন, কত টাকা লাগবে, কলেজ চয়েস, নিশ্চয়ন, এবং একদম আবেদন শুরু থেকে ক্লাস শুরু হওয়া আগ পর্যন্ত আপনাদের যে কটা ধাপ পেরোতে হবে সে সবগুলো ধাপ নিয়ে কিন্তু আমি আজকে আলোচনা করলাম। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং আপনাদের আশা করি উপকারও আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত দেখাবে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।